এটা হচ্ছে হলদিয়া রিভারসাইড। ঘাটটা খুব সুন্দরভাবে বাঁধানো। বিদ্যাসাগর পার্ক অ্যান্ড গার্ডেন আদর খাচ্ছে দেখো। এই পার্কে ঢুকতে গেলে কিন্তু কোনো টিকিট লাগে না। সো ভিউয়ার্স, আমি তোমাদেরকে পুরো রিভারসাইডটা এক্সপ্লোর করে দেখালাম। গুড ইভিনিং গাইজ অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে যাচ্ছি হচ্ছে হলদিয়া রিভারসাইডকে এক্সপ্লোর করতে। আর এই ব্লগটা মানে আজকের এই ব্লগটা একটু মিক্স আপ ব্লগ হতে চলেছে। মোটো ব্লগ এবং এক্সপ্লোরিং ব্লগ দুটোই মিক্স আপ করে এই ব্লগটা কিন্তু আমি বানাবো। আর অনেক দিন পর বাইক চালাবো, মঞ্জুশ্রী মোড় থেকে হলদিয়া রিভারসাইড যাব, তাই তোমাদেরকে এন্টায়ার জার্নিটা দেখাবো এবং রিভারসাইডটা ভালোভাবে এক্সপ্লোর করে দেখাবো, যাতে তোমরা বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে ওখানে ঘুরতে যেতে পারো। এবং তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে জানাবে। আর পুরো ব্লগটা কিন্তু পুরোটা দেখবে এবং দেখার পরে কমেন্ট করে জানাবে যে তোমাদের এই ব্লগটা কেমন লাগলো। আর চলো আর দেরি না করে যাওয়া যাক হলদিয়া রিভারসাইডকে এক্সপ্লোর করতে। তো গাইস শুরু করলাম। এখন যাচ্ছি হচ্ছে হলদিয়া এলআইসি মোড় থেকে হলদিয়া রিভারসাইড, যেটা হচ্ছে হলদিয়া টাউনশিপে। চলো তোমাদেরকে একটু রিভারসাইডটাও এক্সপ্লোর করে দেখাই। তো চলো তোমরা আমার এই ব্লগে থাকো এবং আমার সাথে এই এন্টায়ার জার্নিটা এক্সপিরিয়েন্স করো। फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल चल चल। ये बादल की चादर, ये तारों के आंचल। সিটি সেন্টার যারা কলকাতা থেকে আসবে তারা ওই দিক থেকে এসে সোজা গেলেই কিন্তু এই রিভার সাইডে পৌঁছে যেতে পারবে। মনে হচ্ছে সানসেটটা অসাধারণ হবে, কারণ আমি অন্যদিন দেখেছি মানে আকাশে অনেক মেঘের খেলাও থাকে, কিন্তু আজকে আকাশটা একদম ক্লিয়ার আর দেখে বোঝা যাচ্ছে সানসেটটা অসাধারণ হবে, অসাধারণ, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এই যে এই হচ্ছে সেই রাস্তা, অসাধারণ লাগবে ভিউয়ার্স, অসাধারণ। জাস্ট তোমরা মানে আমার এই ব্লগটা পুরোটা দেখো আর এনজয় করো, পুরো এই জার্নিটাই এনজয় করো। অসাধারণ লাগছে দেখো ভিউয়ার। কলকাতাবাসীদের জন্য বলছি স্পেসিফিক্যালি, যারা হলদিয়া আসবে অবশ্যই তোমরা রিভারসাইড ভিজিট করো, মানে দারুণ ফিলিং পাবে তোমরা, দারুণ। সামনে এটা হচ্ছে মাখনবাবু বাজার, মাখনবাবু বাজার থেকে বাঁ দিকে আমরা টার্ন দেবো। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হলদিয়া টাউনশিপ বাস স্ট্যান্ড। যত কলকাতার যে বাস সব এখান থেকে কিন্তু ছাড়ছে। এই যে সামনে দ্যাট ইজ দ্য রিভার সাইড। চলো এবার তোমাদেরকে একটু রিভার সাইডটা এক্সপ্লোর করে দেখাই, কিন্তু তার আগে গাড়িটাকে আগে পার্কিং এরিয়াতে পার্ক করে দিই। ভিউয়ার্স তোমরা দেখতেই পাচ্ছ ঘাটটা খুব সুন্দরভাবে বাঁধানো, দুদিকে বসার জায়গা করা। উপরে আমি অলরেডি দেখিয়েছি, উপরেও কিন্তু পুরো বসার জায়গা, মানে তোমরা এসে একদম ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ফুললি এনজয় করতে পারো একটা গোটা ডে। সো এটা হচ্ছে হলদিয়া রিভারসাইড, যেটা আমি তোমাদেরকে এতক্ষণ ধরে বলছিলাম। দেখো কি সুন্দর সানসেট হচ্ছে। এই দিকটা হচ্ছে কোস্ট গার্ড এরিয়া, আর এইটা হচ্ছে নদী এপার ওপার যাওয়ার ওই যে দেখতে পাচ্ছ জাহাজ এসছে, মানে ফেরি, বেসিক্যালি জাহাজ বলবো না, ফেরি। সেটা ওপারটা হচ্ছে নন্দীগ্রাম, এই পারটা হলদিয়া। তো যারা নন্দীগ্রামে যায় তারা এপার ওপার করে, মানে ডেলি বেসিসে এখানে ডেলি এই ফেরি চলাচল করে। আর ওই সাইডে একটা গার্ডেন আছে, জানি না সেই গার্ডেনটা খোলা আছে কিনা, যদি সেটা খোলা থাকে ডেফিনেটলি তোমাদেরকে আমি দেখাবো সেই গার্ডেনটা। তো চলো আগে এই এরিয়াটা তোমাদেরকে একটু ভালো করে এক্সপ্লোর করে দেখিয়ে নিই,
তারপরে আমি ওই গার্ডেনে যাব এবং গার্ডেনে গিয়েও তোমাদেরকে গার্ডেনটা দেখাবো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই যে জাহাজ, বেসিক্যালি যে হলদিয়া পোর্টে যে মালগুলো যায়, যে বড় বড় জাহাজগুলো হয়, তাদের তো এই পারে আসতে পারে না, কারণ এখানের গভীরতাটা কম। তাই বাইরে থেকে যে জাহাজগুলো আসে ওগুলো ওখানে হল্ট করে এবং ছোট ছোট জাহাজ এইখান থেকে গিয়ে সেই গুডসগুলোকে নিয়ে ট্রান্সফার করে হলদিয়া পোর্টে। সো ভিউয়ার্স, আমি তোমাদেরকে পুরো রিভার সাইডটা এক্সপ্লোর করে দেখালাম। আর নতুন করে বলার কিছু নেই, তোমার ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে এখানে এসো, এন্টায়ার ডে স্পেন্ড করো। আর যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে জানো তো? লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাও যে তোমাদের এই ব্লগটা কেমন লাগলো এবং রিভার সাইডটা তোমাদের কেমন লাগলো। ভিউয়ার্স, তোমাদেরকে যে পার্কের কথা বলেছিলাম, এই যে সেটা হচ্ছে বিদ্যাসাগর পার্ক অ্যান্ড গার্ডেন। চলো এবার ওখানে ঢুকি আর ঢুকে তোমাদেরকে ওই পার্কটার গার্ডেনটা এক্সপ্লোর করে দেখাই। সো ভিউয়ার্স, প্রথমত বলে দিই যে এই পার্কে ঢুকতে গেলে কিন্তু কোনো টিকিট লাগে না। আর এই পার্কের খোলার টাইমিং হচ্ছে সকালের দিকে ভোর 6টা থেকে 8টা, আর বিকেলের দিকে বিকেল 3টে থেকে সন্ধে 7:30। তাই অবশ্যই তোমরা এই পার্ক ভিজিট করো এবং পার্কটা ভীষণই সুন্দর। আর রাতের দিকে ভিজিট করার চেষ্টা করবে, কারণ রাতের দিকে কিন্তু পার্কের লাইটিংটা কিন্তু অসাধারণ। তাই যারা যারা হলদিয়াবাসী আছো তারা তো জানোই, আর যারা কলকাতাবাসী যারা হলদিয়াতে
সো ভিউয়ার্স, চলে এলাম হলদিয়া রিভারসাইডকে এক্সপ্লোর করে। এবং যারা কলকাতাতে থাকো, যারা হলদিয়াতে উইকেন্ড ট্রিপ হিসাবে ঘুরতে আসতে চাও, তারা অবশ্যই আমার এই চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা হিট করে রাখো, কারণ আমি কিন্তু আরও আগামী দিনে হলদিয়ার বিভিন্ন ঘোরার জায়গাকে এক্সপ্লোর করব। আমার আগের ব্লগে আমি সানসেট ভিউ পয়েন্ট এক্সপ্লোর করেছি, এই ব্লগে হলদিয়া রিভারসাইড এক্সপ্লোর করলাম, আর আপকামিং ব্লগসগুলোতেও হলদিয়ার বিভিন্ন ঘোরার জায়গা, সেখানে কি কি আছে সমস্ত কিছু আমি তোমাদের জন্য কিন্তু এক্সপ্লোর করব। কারণ যারা ঘুরতে আসতে চাও, তারা যাতে আমার এই চ্যানেলে আমার ব্লগসগুলো দেখে বুঝতে পারো যে হলদিয়া কত সুন্দর জায়গা এবং উইকেন্ড ট্রিপ হিসাবে অবশ্যই এখানে আসা যায়। কমেন্ট করে জানাও যে এই পার্টিকুলার ব্লগটা তোমাদের কেমন লাগলো।